গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ 5ই অক্টোবর বৃহস্পতিবার চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওতে নতুন কিছু শেয়ার করার জন্য। আজকেও ওয়েদার সেই একই রকম মেঘলা, বৃষ্টি হয়ে চলেছে। তবে বেলার দিকে একটু বৃষ্টিটা কমেছিল, দেখা যাক এরপর কি হয়। আজকে আবারও চলে এসেছি পুজো শপিংয়ের আর একটা জিনিস আনবক্সিং করতে। এটা আমরা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, সেটা আজকে এসে গেছে। দেখা যাক কি আছে এর মধ্যে। আর মাত্র কিছুদিন বাকি, তারপরেই গোটা কলকাতা, গোটা রাজ্য ঢেকে যাবে আলোর রোশনাইয়ে। কারণ আর কিছুদিন পরেই বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গা উৎসব আসছে। তাই দুর্গা পুজোতে শপিং তো চলবেই। এর আগেও আমার অফলাইন শপিং হয়েছে, এরপর অনলাইন শপিংও চলছে। যেমন আজকেই আমরা নিয়ে এসেছি একটা ম্যাজিক মপ। আমার আগের মপটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই ভাবলাম পুজো শপিং করতে করতে এই মপটাও কিনে নেওয়া যাক। তাই অনলাইনে অর্ডারও দিয়েছিলাম, সেটা আজ এসেও গেছে। এত আনন্দ আমাদের হয় দুর্গা পুজোতে, কিন্তু এই আনন্দের সময়ও এখনো পর্যন্ত চোখ রাঙাচ্ছে বর্ষা। বর্ষা যেন বিদায় নিয়েও নিতে চাইছে না, এত নাছোড়বন্দা বৃষ্টি। দেখো, পলিথিন একটা প্যাকেট ছিল, সেটা আমরা খুলে ফেললাম। এর মধ্যে থেকে বেরিয়ে পড়লো মপ, আর মপের যা সমস্ত পার্টগুলো ছিল সেই সবগুলো। দুটো রিফিল দেওয়া আছে, একটা লাগানো হবে আর একটা এক্সট্রা। এই গোল যে কানেক্টর যেটা জিনিসটা, এর মধ্যেই রিফিলটা লাগানো হবে। আর একটা স্ট্যান্ডও দেওয়া হয়েছে, যেটা পার্ট পার্ট করা আছে। একটা গিফট ভাউচার টাইপ কিছু একটা আছে এর মধ্যে। এই পার্ট স্ট্যান্ডগুলোকে একসাথে কানেক্ট করলে একটা লম্বা স্টিক তৈরি হবে। যেখানটা রিফিলটা লাগানো হবে সেই জায়গাটার সঙ্গে একটা প্যাচ সিস্টেমে আটকিয়ে নিলাম। এবার স্টিকটার লাস্ট পার্টটাকে আটকে নিচ্ছি, ব্যাস একটা লম্বা স্টিক হয়ে গেল। এবার এই ক্লিপটাকে খুলে এটাকে বাড়ানো কমানো যাচ্ছে। আর এই জায়গাটাতে জলটা স্কুইজ করা যায়। এখানটা রিফিলটা আমি লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে দেখে নিচ্ছি একবার ঠিকঠাক ফিট হচ্ছে কিনা। খুব ভালোভাবেই ফিটিংস হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম টাইট, আর কোনো প্রবলেম নেই। এবার বাকেটটাতে জল দিয়ে যেভাবে মপ ইউজ করতে হয় সেভাবেই জাস্ট ইউজ করতে হবে। এখন আমার বাকেটে যেহেতু জল নেই, তাই জন্য কিছু বোঝা যাচ্ছে না। তো আমি এটা ইউজ করে দেখি কেমন হয়। তবে আমার আগের মপটাও বেশ ভালোই ছিল, আমার মনে হয় এটাও বেশ ভালোই হবে। তোমরা তো নিশ্চয়ই জানো, যারা মপ ইউজ করো তারা তো জানোই এটা কিভাবে ইউজ করতে আর কেমন হয়। তো আমার মপটা কেমন লাগলো আমাকে জানিও কিন্তু। তোমরা যারা মপ ইউজ করো তাদের কতটা সুবিধা হয় বা অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার মপটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করো। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা।